এইবার বলবে, কে বলবে? এই শালা ভাটু। শুনুন, এই রাজ্যে কেউ শীতলা পুজো করবেন না। যে শীতলা পুজো করবে তাকে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হবে। মনে থাকে জানো। মনে থাকে জানো। এখন আমি চললাম। মা, মাগো, আমি তোমায় এত করে ডাকি, তোমাকে পাওয়ার জন্য এত করে কাঁদি, তবু কেন তোমার দেখা পাই না মা? আজ আবার একই শুনছি মা, আর নাকি তোমার ডাকতে পারবো না, তোমার পূজাও করতে পারবো না। না মা না, এই দেবদাসের প্রাণ থাকতে তোমায় যে ভুলে থাকতে পারবো না মা। এখন নাও গো মা, এই হতভাগ্য দেবদাসের পুষ্পাঞ্জলি গ্রহণ করো মা। জয় মা তারিণী, জগত জননী, জানি না জননী মহিমা। জয় মা তারিণী, জগত জননী, জানি না জননী মহিমা। জয় মা তারিণী, জগত জননী, জানি না জননীর মহিমা। জয় মা তারিণী, জগত জননী, জানি না জননী মহিমা। ডাকি বারে বারে এসো গো জননী, পুজিব তোমার চরণ দুখানি। বারে বারে এসো গো জননী, পুজি গো তোমার চরণ দুখানি। দয়া করো মোরে জগত জননী, দয়া করো মোরে জগত জননী, জানি না জননীর মহিমা। দেবদাস, পালিয়ে যা, পালিয়ে যা। ওই যে মনে আছে কচু কাটা করে ছাড়বে। কেন পালাও ভানুরাম? কেন পালাও ভাটুরাম? কি করছিস এগুলো তুই? আমি তো মায়ের ভক্ত, মায়ের পূজা করছি। মায়ের পুজো করছিস? তুই জানিস না এই রাজ্যে শীতলা পূজা মায়ের পূজা করা বন্ধ, তবু তুই এই মায়ের পূজা করছিস? পালিয়ে যা, পালিয়ে যা, অত দাস। রাজা দাস ডাক তোর মাকে আসুক ছুটিয়া রক্ষা করিতে ভক্তের তাহার। বল বল রে শয়তান, এই পূজা তুই বন্ধ করবি কিনা? না না মহারাজ, এই দেবদাসের দেহ প্রাণ থাকতে সে যে মাকে ভুলে থাকতে পারবে না। আরে আরে তুই দেবদাস, এত দম্ভ তোর! তবে দেখ, তোর এই সম্মুখে তোর এই মায়ের প্রতিষ্ঠিত ঘর আমি নিজ হাতে চূর্ণ বিচূর্ণ করে মিশিয়ে দেবো বাতাসের সাথে।
শম্ভু, জয় শিব শম্ভু। কোথায় কোথায় বিশ্বময়ী তারা, রক্ষা করো, রক্ষা করো মা, রক্ষা করো। কি কি কোথায় গেল, কোথায় গেল দেবী ঘর? কে কে ওই অট্টহাসি হাসিছে অদূরে? ও বুঝতে পেরেছি, এই নারী রাক্ষসী শীতলা দুরন্ত দেখে থাকি মায়া মন্ত্র বলে দেবী ঘর করেছে হরণ, অপমানিত করিল আমায়। না না না, এই অপমানের চরম প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞা আমার। খসে পড়বে চন্দ্র সূর্য তারা উপগ্রহ, উথলিবে সাগর সৈকত, জলোচ্ছ্বাসে ভেসে যাবে সরজ্জামান। তথাপি বিরাট তার প্রতিজ্ঞা হতে হবে না বিরত। কই মহারাজ, আপনি তো আমার মায়ের প্রতিষ্ঠিত ঘট চূর্ণ বিচূর্ণ করতে পারলেন না। আরে আরে রাজত্রী দেবদাস, এত দম্ভ তোর? আয় আছাড়িয়া তোরে প্রাণ নাশিয়া চিরতরে ঘুচাইব দেবী পূজার ছায়। চলে আয় শয়তান। কোথায় পালাবি, কোথায় পালাবি শয়তান? কোথায় বিশ্বময়ী তারা, রক্ষা করো, রক্ষা করো ভক্তের তোমার। চলে আয় শয়তান। রক্ষা করো, রক্ষা করো মা। কি আশ্চর্য, সামান্য একটি সাধককে তুলিবারে নাই পারে বৎসাধিপতি বিরাট। না না, আমি আমি কতদিন কতদিন কত নর নারীকে কঠিন পর্বতের গায়ে আছাড় মেরে তাদের অস্থি মজ্জাগুলো চূর্ণ বিচূর্ণ করেছে। কতদিন কত শিশু সন্তানকে তারা মায়ের কোল থেকে তুলে এনে অগাধের সাগরের জলে ছুঁড়ে ফেলে দিয়েছি। কোনোদিন তো আমি পরাজিত হইনি। আজ আজ এই সামান্য সাধকের কাছে আমি পরাজিত, লাঞ্ছিত, বঞ্চিত। না না না, ভগবান শিব শম্ভু, আমি তোমার ওই পাষাণ মূর্তিকে অগাধের সাগরের জলে ছুঁড়ে ফেলে দেবো। আপনি এই কাজটা করতে পারেন না। তাহলে তাহলে তুই বলতে পারো হরিরাম, বলতে পারো আমার ওই পাষাণ দেবতাকে আমি আগুনে পুড়ে ভস্ম করে দেবো। না মহারাজ, তাও হয় না। তাহলে তুমি এক কাজ করো হরিরাম, আয়ুধব্যাসের হস্তপদ শৃঙ্খলিত করে নিয়ে যাও অন্ধকার কারাগারে। আমি দেখতে চাই এই পূজায় বন্ধ করে কি না। আরে ওর ওই কমল বক্ষের উপর 20 মণ পাথর চাপা দিয়ে রাখবে। আমি দেখতে চাই ওই নারী রাক্ষসীর পূজা বন্ধ করে কি না। আমি তখন বলছিলাম কি করেছি ভাটরাম। এবার চল, ওই অন্ধকারের কারাগারে বসে তোমাকে ডাকবি। দাঁড়াও দাঁড়াও ও ভাটুরা, কদন ভোরে মাকে ডাকি। দাঁড়া
তাতে আমার ভাবনা রে কি তাই সঙ্গে নিয়ে যাবি তাতে আমার ভাবনা রে কি মায়ের নামে অভয় মালা সদায়া তুই গলে রাখি নামে অভয় মালা সদাই গলে রাখি দড় দড়ায় ভাটুরা বদন ভোরে মাকে ডাকি দাঁড়াও দাঁড়াও বাতুলা কদম ভোরে মাকে ডাকি কই মা আমার এখনো আসছে না কেন মা মা একি মা তোমার অঙ্গে নেই চন্দনের ছিটা কপালে নেই সিন্দুরের বিন্দু পায়ে নেই আলোতা রেখা বিরাট তোমায় কিভাবে পূজা করেছে মা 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 বুঝবে আবার বুঝবে না রে বুঝবে বুঝবে না রে ফিরে যাই তো স্বর্গ পুরে বিরাট আমায় মাগে না রে ফিরে যাই চাল স্বর্গ পুরে বিরাট আমায় বুঝবে না রে মা আমার কাজ নেই জোরা মা কাঁদিও না মাতা মোছাবো নয়ন জল আমি যে তনয় তব নিয়ে তব নির্মল্য আশিস দাঁড়াই স্ফীত বক্ষে বিরাট সম্মুখে কহ মাতা কহ গো জননী কি দুঃখে কোন কারণে ঝরে তব দু নয়নে শ্রাবণের ধারা পুরে জোড়া মা আমায় করিবে না পূজা দূর দূর করে দিয়েছে দাঁড়াইয়া কি কহিলে জননী বিরাট তোমায় করিবে না পূজা মাগো একটিবার আদেশ করো মনে তা পাইয়া বিশ্বভূমি কদন্ত টঙ্কারে কণ্ঠে চারি ঘন সিংহনাদ নিমিষে করিব আমি বিরাট বিজয় ছোড়া
হ্যাঁ মা হ্যাঁ, জড় বলে চিনিলাম জগত সংসার, ইন্দ্রাদিক পূজা করে বিরাট কঞ্চার, স্বপনে শীতলা মাতা খ্যাত হইল জারে, পরিচয় পেয়ে তবু পূজা নাহি করে। চলো চলো তোরা করে বিরাট নগরে, মৎস্য রাজ্য ডুবাবো মা সাগরের জলে। জোড়া হ্যাঁ মা হ্যাঁ, দেখিব কেমন রাজা, কেবা আছে পূজা, বাতি দিতে রাজার বংশে না বাঁচাবো প্রজা। বাবরে জোড়া ভাবে দণ্ড দেব যুক্তি, করি ব্যাধি সর্ব, চলো চূর্ণ করে আসি মা বিরাটের গর্ব। বাবরে জোড়া শুধু তুই আর আমি গেলে কিছু হবে না বাপ। না মা না, এই সংসারে যত ব্যাধিগণ আছে সবাইকে আমরা সঙ্গে করে নিয়ে যাব মা। তাহলে তুই এক কাজ কর বাপ, বলো মা। এই সংসারে যত ব্যাধিগণ আছে সবাইকে ডেকে আনো। আমি তাই ডাকছি মা। ওরা ওরা আয়, আয়, আয় রে, ওরে ব্যাধিগণ তোরা আয়, আয়, আয় রে, ওরে ব্যাধিগণ তোরা ওরে ব্যাধিগণ তোরা আর তোদের নিয়ে মৎস্য রাজ্য, তোদের নিয়ে মৎস্য রাজ্য করিব শ্মশান তোরা আয় রে ওরে ব্যাধিগণ তোরা বাবরে জোড়া বলো মা। বসন্তকান্ত ব্যাধিগন্ত এলো, কিন্তু আমার বসন্তকান্ত এলো না। ওই দেখি দেখো মা, তোমার বসন্তগণ কেমন নাচতে নাচতে আসছে, ওই দেখো। ও বসন্ত এলো বসন্ত নাই অন্ত, রইল না তো গেল গুলো মার, এলো বসন্ত। এলো বসন্ত নাই অন্ত, রইল না তো গেল কুলো মান। এলো বসন্ত এলো বসন্ত তাদের নাই অন্ত, এলো বসন্ত তাদের নাই অন্ত, বসন্তের জ্বালায় আমার জ্বলে গেল পার, এলো বসন্ত। আরে পুস্তাতে বসন্ত আইলো পাবনে গমন। এলো বসন্ত। আরে পরিপাটি মূর্তি গুলি দেখিতে সুন্দর। এলো বসন্ত। আরে ফল পড়া পাথরা পুকুরা পদ ফুলা। এলো বসন্ত। আরে চামোদল চিত্রকূট চকুরা চৌতলা। এলো বসন্ত। এলো বসন্ত তাদের নাই অন্ত, এলো বসন্ত তাদের নাই অন্ত, বসন্তের জ্বালায় আমার জ্বলে গেল প্রাণ, এলো বসন্ত। এলো বসন্ত নাই অন্ত, রইল না কো গেল কুলো মান। এলো বসন্ত। বাবরে জোড়া বলো মা। ওরে নিদারুণ ব্যাধি ও বসন্তগণ, তোরা এই অদূরে বৃক্ষে নিচে বসে অপেক্ষা কর। আমরা নিগা জগৎ বিরাটাতে যাওয়ার সময় সবাইকে নিয়ে যাব। বাবরে জোড়া বলো মা। আমার এই নিদারুণ ব্যাধি ও বসন্তগণকে নিয়ে যেতে হলে একটি বাহনের দরকার। তাই আমি বলছিলাম কি, বলো মা বলো। বাবরে জোড়া বলো মা। ওই শিব ঠাকুরের বাহন, ওই ষাঁড় গরুটি আছে না, তুই আমার নাম করে যদি চেয়ে আনতে পারতিস তাহলে ব্যাধি ও বসন্তগণকে নিয়ে যাওয়া সম্ভব হতো বাবা। শিব ঠাকুরের বাহন সেই ষাঁড় গরু? হ্যাঁ জোড়া, তা হবে না মা। কেন হবে না? শিব ঠাকুর যদি তোমায় বাহন দেন তাহলে তো তার ভিক্ষে করাই বন্ধ হয়ে যাবে। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক তারা যে সবাই না খেতে পেয়ে প্রাণে যে মারা যাবে মা। তাহলে এখন কি হবে বল জোড়া? তা তুই এক কাজ কর বাবা। বলো মা বলো। জোড়া মা। তারচে তুই ওই জমির বাড়ি যা। মা, জোড়া এ তুমি কি বললে মা? তুমি মা হয়ে সন্তানকে
বলছে না হ্যাঁ। তুই ওই মহিষটা আমার নাম করে তুই একবার চেয়ে নিয়ে আয় বাবা। জমির বাহুর মই হ্যাঁ জোড়া। হবে না মা? কেন হবে না জোড়া? কেন হবে না তা আমি বলছি শোনো। জমির বাহন মহিষ যদি নিয়ে আসি মাগো, এই প্রখর রৌদ্রের তাপে ওই মহিষ যদি জলে ঝাঁপ দিয়ে পড়ে মা, তোমার ব্যাধি ও বসন্তগণ সব জলে ভেসে যাবে মা। তাহলে কি হবে জোড়া? মাগো জোড়া আমি একটা কথা বলবো মা। বল জোড়া। তোমার তো নিজের বাহন আছে মা। আমারই বাহন? হ্যাঁ মা হ্যাঁ। কই আমার তো মনে পড়ছে না। আমি বলবো মা। বল জোড়া। বাহন আছে জননী গো, বাহন আছে জননী। এই গো বাহন আছে, গো বাহন আছে জননী। কেন মাতায় অকারণে, কেন মাতায় অকারণে পাঠাও আপনি গো বাহন আছে জননী গো বাহন আছে জননী। মাগো যখন গেলাম স্বর্গপুরে, ছালা ছিল আমার শিরে। যখন গেলাম স্বর্গপুরে, থালা ছিল আমার শিরে। ও মা যখন গেলাম স্বর্গপুরে, ছালা ছিল আমার শিরে। তখন গেলাম স্বর্গপুরে, ছায়া ছিল আমার শিরে। আর দেবলোকে করেন পূজা ইন্দ্রের ইন্দ্রাণী গো বাহন আছে জননী গো, বাহন আছে জননী। আর কেন মাতা অকারণে, কেন মাতা অকারণে পাঠাও আপনি গো বাহন আছে জননী গো বাহন আছে জননী। বাবরে জোড়া। বলো মা। তাহলে তুই আমার বাহনটা এনে দে। আমি তাই যাচ্ছি মা। তাই যা জোড়া। তাহলে আমি যাই মা। যা জোড়া। জোড়া তো গেল আমার বাহন আনতে। না না, এই মন্ত্রের পূজা নেওয়ার আগে আমার প্রাণের জোড়াকে একবার পরীক্ষা করে দেখতে হবে। রক্তা, আমি তোমার বাহন এনেছি মা। জোড়া কোথায়? আসে মা, ওই তো জরা মা। মা মা এই তো তোমার বাহন এনেছি মা। জোড়া রে, মা তুই আর রক্তা করে আমার এই বাহনটিকে সুন্দর করে সাজিয়ে দাও। আমি ততক্ষণ আমি আমার বেশ পরিবর্তন করে আসি। তাই যাও মা।
মা তো এখনো এলো না, চলো আমরা গর্ধবটাকে নিয়ে একটু দূরে যাই। আয় বাবু গর্ধব, আমাদের সঙ্গে আয়। এ কি, আমি তো আমার প্রাণীর জোড়াকে গর্ধবটিকে সাজাতে বলে গেছিলাম, কিন্তু জোড়ার রক্ত গেল কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওই তো আদরে জোড়ার রক্ত চলে যাচ্ছে। জোড়া জোড়া, মা! তোরা কোথায় যাচ্ছিস জোড়া? আমরা ফিরে যাচ্ছি মা। ফিরে যাচ্ছিস? কেন তোরা ফিরে যাচ্ছিস বাবা? মাগো, তুমি কোন গরিবের সর্বনাশ করেছো মা? জোড়া, আমি গরিবের সর্বনাশ করেছি? হ্যাঁ মা, হ্যাঁ। এতে কি বলছিস বাবা? তা নয় তো কি মা, তুমি এই শতচিহ্ন বস্ত্র পরে আমাদের সঙ্গে গেলে লোকে আমাদের কি বলবে মা? ওরে জোড়া, মা, ওরে মস্তকের কেশরা শিবা হইয়াছে জটা গো, নাচে জননী গো, নাচে জননী। এই মস্তকের কেশরা শিবা মা, হইয়াছে জটা গো, নাচে জননী গো, নাচে জননী। আরে শিরে শোভে শোভ হাতে, এই শোভের উপরে ঝাঁটা গো, নাচে জননী গো, নাচে জননী। রে রঙ্গিনী চুপুরি করি, রঙ্গিনী চুপুরি করি, নীল রঙে সই গো, নাচে জানো গো, নাচে জননী। মাতায় আরণে, কেন মাতায় কারণে, পাঠাবো এখনি গো, নাচে জননী গো, নাচে জননী। বাপরে জোড়া, বলো আমি মা। কেমন করে যাব বল জোড়া? কেন মা, তুমি ওই গর্ধবের পৃষ্ঠে বসো, আমি আর রক্তা করে তোমাকে নিয়ে যাব। তারা চলে ধীরে ধীরে, কুঙ্ভ করি চলিছে মারো ঘাটে গো। তারা চলে ধীরে ধীরে, কুঙ্ভ করে চলিছে মারো ঘাটে গো। তারা চলে ধীরে ধীরে, করে নীল রোগেশ্বরী রঙ্গিনী চুপুরি, নীল রোগেশ্বরী গর্ধবে দেয় ছালা বয়ে গো। তারা চলে ধীরে ধীরে, কুঙ্ভ করি চলিতে মারো ঘাটে গো। তারা চলে ধীরে ধীরে। এ কি মা? ওই তাকিয়ে দেখ জোড়া, ওই তাকিয়ে দেখ। মা, দেখতে দেখতে ওই কুয়াশা আচ্ছন্ন করে আসছে। বাবরে জোড়া, ওই আকাশের চাঁদটা কেন কাবর গাঢ় অন্ধকারের মধ্যে ঢাকা পড়ে যাচ্ছে? জোড়া রে, এই অন্ধকারের মধ্যে আমি কেমন করে যাব বল জোড়া? তাহলে এখন কি হবে মা? আমি বলছিলাম কি, বলো মা, বলো। তুই আমার ওই সাজানো গর্ধবটিকে নিয়ে নিমা জগতিনী ঘাট পর্যন্ত যা, পরে এই কুয়াশা পরিষ্কার হলে আমি তোমার সঙ্গে গিয়ে মিলিত
হব বাবা? এ তুমি কি বলছো মা? অকৃতে পাঠাইয়ে মরে পস্তাতে যাইবে তুমি? মাগো, বুঝেছি তোমার মনোভাব, বিপদে পড়িব আমি। না জোড়া না, তোর কোনো বিপদ হবে না বাবা। আমি বলছি তুই যা। তুমি যতই বলো না কেন মা, আমি তোমাকে ছেড়ে এক পাও যাব না মা। ওরে জোড়া, মায়ের অবাধ্য হতে নেই বাবা। আমি বলছি তুই যা। আমি যাব না মা। জোড়া, মা, ওরে অবাধ্য মায়ের অবাধ্য সন্তান, মা মা বলি বলতে তোর লজ্জা করে না? দূর হ, দূর হ আমার সম্মুখ হতে। চাই না, চাই না কারোর মা হতে। তুইও তুইও দূর হ আমার সম্মুখ হতে। কি মা, বল গো ও মা, তোর মতো মা, মা কি পাবো মা, মাগো মাগো, তোর মতো মা আর কি পাবো? আমি পারিব না লেছি বলে সন্তানে কাঁদালি গো মা। পারিব না মাগো, বলেছি বলে সন্তান কাঁদালি মা গো। আর কথা কি মা, ওরে আমার প্রাণের জোড়া। মা, মাগো আমার প্রাণের জোড়া আয় আমার কোলে আয় রে। ওরে মা, প্রাণের জোড়া। আমার কোলে আয় রে। ওরে আমার প্রাণের রক্তা রে আমায় পূজা এলে। মাগো, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না। মতো ধামে দে রে আমায় পূজা এলে। মা, মাগো, আমি যাব মা, তুই যাবি আমি জোড়া? যাব। তবে আমার একটি কথা মা, বল জোড়া, তোর কি
উচিত কথা। ও গো মা, আমায় যেন ভুলো না। আমায় জানো ভুলো না। আমায় ভুলে রইলে মাগো, মর্তের পূজা তোমার হবে না। আমায় যেন ভুলো আমায় ভুলে রইলে মাগো, মর্তের পূজা তোমার হবে না। আমায় যেন ভুলো না। মাগো বিরাট পুরের ঘরে ঘরে যাব মাতর পূজার তরে। বিরাট পুরের ঘরে ঘরে যাব মাতার পূজার তরে। পূজা না করিলে মাগো, পাতি দিতে বংশে রাখব না। আমায় যেন ভুলো না। ও গো যেন ভুলো না। ওরে জোড়া, মাগো না রে জোড়া না, তোকে কি ভুলে আমি থাকতে পারি বল? মাগো, আমার যদি কোনো বিপদ হয় মা, না জোড়া না, তোর কোনো বিপদ হবে না। আর যদি কোনো বিপদ হয়, আমার এই গর্ধবের গলায় যে জয় ঘন্টা বাঁধা আছে না, ওই ঘন্টা ছাড়া দিয়ে তুই আমাকে মা মা বলে স্মরণ করবি। আমি যেখানে যেভাবে থাকি না, তোমার সম্মুখে গিয়ে মিলিত হব বাবা। তবে আমি যাই মা। যা জোড়া, আমার এই বিদায়ের সময় জোড়া মাগো দে রনের তুলি দে মা। চরণের ধুলি দে মা। তোর ধুলি নিয়ে যাত্রা করি চরণের
তবে আমি যাই মা। যা জরা। বিদায় জননী, বিদায় জননী, চির রক্তাও, জোড়া তো ঝড়ের বেগে ছুটে চলেছে নিবাজবাতির ঘাটে।